দর্শক যে টিভিটি নিয়ে এসেছিল সেটা হলো ব্ল্যাক স্ক্রিন, তো হয়তো সমস্যা ডিসপ্লেটা আমি খুলে নেব। সময় দিয়ে আমাদের সঙ্গে থাকেন। আমাদের এটি 22 ইঞ্চির এলইডি। তো এই এলইডিটির সমস্যা হলো, যেখানে নাম্বার দেখেন, নাম্বারটা হলো, তো এই প্যানেলটির সমস্যা হলো যে ব্ল্যাক স্ক্রিন অর্থাৎ কালো হয়ে গেছে, যেটা কাস্টমারের ভাষ্য। তো আসার পর আমি দেখলাম, ভোল্টেজগুলো চেক করলাম, ভিকম ভিএস আমার সবগুলো ভোল্টেজে আছে, কিন্তু পরে দেখলাম আমি যে ভিজিএস ভোল্টেজটি নেই, এখানে ভিজিএস ভোল্টেজটি নেই, মিসিং। তো পরে এটাকে আমি খুলে দেওয়ার পরে দেখলাম যে আমার ভিজিএস ভোল্টেজটি আছে, তার মানে আমার সাইড কপ সমস্যা বা কপের প্রবলেম, যে কোনো কপ শর্ট আছে। তো পরে আমি দেখলাম যে আমার এখানে যে ইন ভোল্টেজটি আছে আপনার কপ আইসির মধ্যে, তো কপের মধ্যে দেখলাম যে এখানে ভোল্টেজ নেই। তো পরে আমি চেক করার জন্য এখানে আমি একটি 1 কিলো রেজিস্টার নিলাম। ওয়ান কিলো রেজিস্টারটি দিয়ে ভোল্টেজটি বাইপাস করে দেব। তো আমি এটা এখন এই যে এইদিকে দেখেন আপনার হলো ডায়োডের মাথার মধ্যে ভোল্টেজটা, সেটা ভোল্টেজটা হলো, ক্যামেরার সামনে নেন, এ ভি ডাবল এ ভোল্টেজটা যে আছে ওই জায়গায় দিলে হবে, আবার ডায়োডের মাথার দিলেও কাজ হবে। তো এখানে ভোল্টেজ আছে আপনার হলো 14 ভোল্ট বা 15 ভোল্টের মধ্যেই থাকবে। দেওয়ার পর আমরা ডিসপ্লেটি দেখবো, চেক করছি আগে যেহেতু আমাদের। এই জায়গায় দেখেন এই যে ভিজিএস, এই ভিজিএস একটি 1 কিলো রেজিস্টার দিয়ে এটিকে আমি সংযোগ করছি হলো, এখানে যে মার্ক করা আছে ভিএ ভোল্টেজ, ভি ডাবল এ, এই ভোল্টেজটির সঙ্গে আমি এই রেজিস্টারটি পজিটিভ ভোল্টেজ দিয়ে দিয়েছি। তো আমার এখন ডিসপ্লে দেখাবো আমার ডিসপ্লেটি কতটুকু ঠিক আছে। এই যে চলছে আমার প্যানেল। এখন আমি আপনাদেরকে ডিসপ্লেটি দেখাবো যে আমার ডিসপ্লেটি কতটুকু ভালো বা উজ্জ্বল হয়েছে। তো আমি এখন ডিসপ্লে চালু করব, তো অফ করা ছিল। দেখেন আমাদের ডিসপ্লে ক্লিয়ার হয়ে গেছে, কোনো প্রকার কোনো র্যাশ, কোনো দাগ নেই। দর্শক আজকে এই পর্যন্ত, আশা করি আমার ভিডিও দেখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।